হ্যালো, শুভ সন্ধ্যা সবাইকে। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে দেখো আমি কি বানালাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি একটি বাটির মধ্যে বাঁধাকপি কুচানো, পেঁয়াজ পাতা কুচানো, ধনে পাতা কুচানো, কাঁচা লঙ্কা, বেসন, অল্প মতো কর্নফ্লাওয়ার, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু গোলমরিচ, স্বাদ মতো নুন দিয়ে ওটা ভালো করে মেখে নিয়ে তারপর গরম গরম তেলের মধ্যে বড়ার আকারে ছেড়ে দিলাম। বড়ার আকারে ছেড়ে দেওয়ার পর এপিট ওপিট হালকা লাল লাল করে ভেজে নেবো। এটা কিন্তু খেতে খুব দুর্দান্ত স্বাদের হয়েছিল এবং খুব মুচমুচে হয়েছিল। তোমরাও বাড়িতে এইভাবে একবার বানিয়ে দেখতে পারো। আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে খেতে। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও এবং লাইক করো, শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওর জন্য, ততক্ষণের জন্য টাটা।